प्रिय शिक्षार्थी बंधुरा अस्सलामु आलैकुम सबाई केमन आछो आशा करी सबाई भालो आछो सिकंदर मेहेदी एकाडेमी होते तोमादेर सबाईके स्वागत जानाच्छि आमी मोहम्मद सिकंदर मेहेदी। प्रिय शिक्षार्थी बंधुरा आज के आमरा आलोचना करब अष्टम श्रेणीर गणित बई होते अनुशीलनी 5.2 एर उपर। इतिपूर्वे एई अनुशीलनीर उपर आमरा 10टी क्लास आमरा शेष करेछि। तो आज के 11तम क्लासे तोमादेर मूल पाठ्यपुस्तक होते अनुशीलनी 5.2 एर 20 नং जे सृजनशील अंकटी रयेछे सेटी आमरा आज के समाधान करब। तोमरा पाठ्यपुस्तक हाते नाओ, आमी सृजनशील प्रश्नटी बोर्डे लिखेछि, तोमरा तोमादेर पाठ्यपुस्तकेर साथे मिलिये नाओ। देखो 20 नং प्रश्नटी होच्छे, एखाने उद्दीपक देवा आछे a समान s स्क्वायर प्लस 3x माइनस 4 डिवाइडेड बाय s स्क्वायर प्लस 7x प्लस 12, b समान s स्क्वायर प्लस 2x माइनस 3 डिवाइडेड बाय s स्क्वायर प्लस 6x माइनस 7, c समान s स्क्वायर प्लस 12x प्लस 35 डिवाइडेड बाय s स्क्वायर प्लस 4x माइनस 5। तीनटी बीजगणितिक राशि। प्रश्न तीनटी मध्ये क नं प्रश्न होच्छे एके लघिष्ठ आकारे प्रकाश करो, ख नं प्रश्न होच्छे ए प्लस बी के सरल करो, ग नं प्रश्न होच्छे देखाओ जे बी इंटू सी डिवाइडेड बाय अर्थात भाग एस स्क्वायर माइनस 9 डिवाइडेड बाय एक्स माइनस 1 इक्वल टू 1 डिवाइडेड बाय एक्स माइनस 3। ये जे सृजनशील प्रश्नटी आमी लिखलाम, तो आमी प्रथमे क नं प्रश्नटी समाधान करब। क नं प्रश्नटी देखो कि आछे, एके लघिष्ठ आकारे प्रकाश करो, ताहले आमाके लिखते हबे कि एखाने बा देवा आछे, एखाने ए समान कत देवा आछे प्रश्नेर मध्ये, ए जे एस स्क्वायर प्लस 3x माइनस 4 डिवाइडेड बाय कत एस स्क्वायर प्लस 7x प्लस 12। ठीक आछे, एटा होच्छे ए एर मान। एखन बोलो तो आमरा एटाके प्रथमे कि करब? हाँ, आमरा उत्पादकी विश्लेषण करब लब एबं हरेर। उत्पादकी विश्लेषण आमरा कोन पद्धति अप्लाई करब एखाने एकजन बोलो तो देखी, चिंता करे बोलो। हाँ, आमरा मिडल टर्म पद्धति जेटा आमरा प्रयोग करे आसछिलाम सेटा आमरा प्रयोग करब। आसो प्रथमे आमरा मिडल टर्म पद्धति, जदि मिडल टर्म फैक्टर जे पद्धति रयेछे सेई पद्धति जदि आमरा अप्लाई करी, ताहले एखाने लबेर मध्ये कि रकम हबे एकजन बोलो तो देखी। हाँ, एस स्क्वायर प्लस हाँ 4x माइनस एक्स माइनस 4, अर्थात 4 द्वारा एस स्क्वायर के गुण कर ले 4 एस स्क्वायर है, ये जो गुणनीय आकार भांगब तक 4x इंटू एक्स ওটাকে আমরা যেহেতু এখানে মাইনাস আছে 4x থেকে x গেলে কত হবে 3x হবে, সেই জন্য আমরা লিখেছি প্লাস 4x মাইনাস 3 মাইনাস x। ঠিক আছে, প্লাস 4x থেকে মাইনাস x গেলে 3x হয়। দেখি একজনকে প্রশ্ন করে একটু উত্তর দাও, দেখি এখানে প্লাস লিখলাম কেন, এখানে মাইনাস লিখলে হইতো, এখানে প্লাস লিখলে হইতো, কিন্তু আমি 4x এর আগে প্লাস প্লাসটা কেন দিলাম? হ্যাঁ, যেহেতু আমার এখানে প্লাস 3x আছে সেই জন্য এই প্লাসটা মেলানোর জন্য বড় সংখ্যাটাকে আমি এখানে কি দিয়েছি, প্লাস দিয়েছি। ভেরি গুড। এরপর আসো আমরা নিচের হরটা করি। হরের মধ্যে রয়েছে এস স্কোয়ার, 12 কে ভাঙলে কীভাবে হয় একজনে বলো তো দেখি, 12 কে আমরা কীভাবে ভাঙতে পারি? 3 চারা 12। ভেরি গুড। তাহলে এখানে যেহেতু প্লাস আছে 4 এবং 3 যোগ করলে, হ্যাঁ 3 এবং 4 যোগ করলে কী হয়, 7x হয়। তাহলে আমরা করে ফেলি 4x প্লাস 3x প্লাস 12। এখন আমরা কী করব একজনে বলো তো দেখি? হ্যাঁ, আমরা কমন নেব, কি কমন যায়, এক্স কমন যায়। ভেরি গুড, এক্স প্লাস 4। এখানে কত কমন যাবে একজন বলো তো দেখি? হ্যাঁ, মাইনাস 1 কমন যাবে, মাইনাস 1 যদি কমন নিই কী হবে, এক্স প্লাস 4। এখন নিচে যে হর রয়েছে, হরের মধ্যে এখানের মধ্যে কী কমন যায়, এখানের মধ্যে হ্যাঁ এক্স কমন যায়, এক্স কমন নিলে এক্স প্লাস 4 প্লাস এখানে কত কমন যাবে পেছনে তুমি বলো, কত কমন যাবে? হ্যাঁ 3 কমন যাবে, 3 যদি কমন নিই তাহলে এখানে হবে এক্স প্লাস 3 চারা 12, এখানে হবে কত 4। ঠিক আছে, এখন একজনে বলো তো দেখি এখন আমরা কি করব? হ্যাঁ, আমরা এখানে কমন নেব। প্রথমে কমন কত যায়, হরের মধ্যে কমন কত যায় বলো তো দেখি? হ্যাঁ, এক্স প্লাস 4 কমন যায়, এক্স প্লাস 4 কমন নিলে কী থাকে তুমি বলো তো, কী থাকে? হ্যাঁ, এক্স মাইনাস 1 থাকে। ভেরি গুড, এক্স মাইনাস 1 থাকে, এখানে এক্স এখানে মাইনাস 1 বসা দিলাম। নিচে কী কমন যায়, হ্যাঁ এক্স প্লাস 4 কমন যায়, এক্স প্লাস 4 কমন নিলে কী থাকে এরপরে? হ্যাঁ এক্স প্লাস 3। গুড, এক্স প্লাস 3। ঠিক আছে, তাহলে এখন এখানে কী থাকে বলো তো দেখি? হ্যাঁ, ভাগ যায় এক্স প্লাস 4, এক্স প্লাস 4 ভাগ গিয়ে কী থাকে, এক্স মাইনাস 1 ডিভাইড বাই এক্স প্লাস 3।
ঠিক আছে, এটা হচ্ছে তোমার কি লঘিষ্ঠ আকারে প্রকাশ, ক নং প্রশ্নের উত্তর। খাতায় তুলে নাও। এরপর আমরা করবো কি, ক নং খ নং প্রশ্ন সমাধান। খ নং প্রশ্ন, এ প্লাস বি কে সরল করো। তাহলে আমরা প্রথমে লিখব কি, এখানে ক হতে প্রাপ্ত, ক হতে প্রাপ্ত এ সমান কত বলো তো দেখি, কত পেয়েছি এ সমান? হ্যাঁ, এ সমান পেয়েছি এক্স মাইনাস ওয়ান ডিভাইড বাই এক্স প্লাস থ্রি। এরপর বি সমান কত দেওয়া আছে প্রশ্নের মধ্যে? হ্যাঁ, এটা দেওয়া আছে, বি সমান আমরা লিখি, ঠিক আছে, বি সমান কত দেওয়া আছে, এস স্কোয়ার প্লাস টু এক্স মাইনাস থ্রি ডিভাইড বাই এস স্কোয়ার প্লাস সিক্স এক্স মাইনাস সেভেন। এখন আমরা কী করবো বলো তো দেখি? ভেরি গুড, আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। দেখি তুমি বলো তো দেখি, উৎপাদকে বিশ্লেষণ করার অনেকগুলো পদ্ধতি আছে, কোন পদ্ধতি অ্যাপ্লাই করব? ভেরি গুড, মিডল টার্ম ফ্যাক্টর পদ্ধতি আমরা প্রয়োগ করব। তাহলে আমরা করে ফেলি, এটাকে করলে কি হয়, এস স্কোয়ার, হ্যাঁ, থ্রি এক্স মাইনাস থ্রি, বিয়োগ হয়েছে কেন, এখানে মাইনাস আছে বলে বিয়োগ হয়ে যায়, তো তিন একে তিন, থ্রি এক্স থেকে এক্স গেলে কত হয়, টু এক্স হয়। এরপর এটাকে কীভাবে ভাঙবো বলো তো দেখি একজনে? হ্যাঁ, সেভেন এক্স মাইনাস এক্স, ভেরি গুড, সেভেনের সাথেও অত সেভেন এক্সের সাথে এক্স গুণ করলে কী হয়, সেভেন এক্স স্কোয়ার হয় এটার সাথে, এটা গুণ করার পর, ঠিক আছে, ওটাকে ভাঙলে আমরা কী পাবো, কী পাবো, সেভেন এক্স ইন্টু এক্স, সেভেন এক্স থেকে এক্স গেলে কী হয়, সিক্স এক্স। কেন আমরা বিয়োগ করছি, কারণ এখানে মাইনাস চিহ্ন আছে বলে, ঠিক আছে, এটা প্লাস সেভেন এক্স মাইনাস এক্স মাইনাস সেভেন। এখন আমরা কমন নিয়ে ফেলবো, এখানে এক্স কমন নিলে কী হয়, এক্স প্লাস থ্রি, এখানে কত কমন যায় তুমি বলো তো দেখি? হ্যাঁ, মাইনাস ওয়ান কমন যায়, তাহলে কত হবে, এক্স প্লাস থ্রি হবে। এখানে কত হবে একজনে বলো তো দেখি, এখানে কত কমন যায়, হ্যাঁ, এক্স কমন যায়, এক্স কমন নিলে এক্স প্লাস সেভেন, এখানে কত কমন যাবে, হ্যাঁ, মাইনাস ওয়ান কমন যাবে, মাইনাস ওয়ান যদি কমন নিই এক্স প্লাস সেভেন হবে। এখন আমরা কী করবো, কমন নিয়ে ফেলবো, পুরো কমন যায় কত, এক্স প্লাস থ্রি, এখানে থাকে কত, এক্স মাইনাস ওয়ান, এখানে কত কমন যায়, এক্স প্লাস সেভেন, আর কত থাকবে বলো তো দেখি, কমন নেওয়ার পরে তুমি বলো কত থাকবে, ভেরি গুড, এক্স মাইনাস ওয়ান, এই এক্স থাকবে, এই মাইনাস ওয়ান থাকবে, ঠিক আছে। তাইলে এখন কত থাকে একজনে বলো তো দেখি, কত হবে, ভেরি গুড, ভাগ যাবে, এক্স মাইনাস ওয়ান, এক্স মাইনাস ওয়ান ভাগ যাওয়ার পর কত থাকবে, এক্স প্লাস থ্রি, এক্স প্লাস সেভেন। তোমরা বোঝার জন্য আমি কাটতেছি, দেখো তোমরা খাতায় কাটবে না, এক্স মাইনাস ওয়ান, এক্স মাইনাস ওয়ান ভাগ চলে গেলো, কী থাকবে, এক্স প্লাস থ্রি, এক্স প্লাস সেভেন, তাহলে বি সমান হচ্ছে এত। এখন আমরা কী করবো একজনে বলো তো, আমরা কী নির্ণয় করব, এই যে এ প্লাস বি কে সরল করার জন্য বলছে, তাহলে প্রদত্ত রাশি সমান কত, এ প্লাস বি, তাহলে এ এর মান আমরা কত জানি, এই যেখানে লিখেছিলাম এক্স মাইনাস ওয়ান ডিভাইড বাই এক্স প্লাস থ্রি, প্লাস বি এর মান আমরা কত নির্ণয় করেছি, এটা এক্স প্লাস থ্রি, এক্স প্লাস থ্রি ডিভাইড বাই এক্স প্লাস কত, সেভেন। এখন কী করব আমরা দেখি, একজনে বলো তো দেখি, ভেরি গুড, আমরা বঙ্গাংশের হরের লসাগু নির্ণয় করব। লসাগু হচ্ছে কত, এখানে তুমি বলো তো কত হবে লসাগু, হ্যাঁ, এক্স প্লাস থ্রি, হ্যাঁ, এক্স প্লাস সেভেন, এক্স প্লাস থ্রি, এক্স প্লাস সেভেন। এখন কী করবো একজনে বলো তো দেখি, হ্যাঁ, বঙ্গাংশের প্রথম বঙ্গাংশের হর দ্বারা কী করবো, হরের লসাগুকে ভাগ দেবে, ভেরি গুড, তাহলে প্রথম বঙ্গাংশের হর হচ্ছে কত, এক্স এক্স প্লাস থ্রি, ভাগ দিলাম কত থাকবে, এক্স প্লাস সেভেন, তাহলে এক্স মাইনাস ওয়ান ইন্টু এক্স প্লাস সেভেন, প্লাস এটা কত হবে, এক্স প্লাস সেভেন দ্বারা এটাকে ভাগ করলে এখানে থাকবে কি, এক্স প্লাস থ্রি, তাহলে এক্স প্লাস থ্রি ইন্টু এক্স প্লাস থ্রি মানে হচ্ছে কি, হোল স্কোয়ার, এক্স প্লাস থ্রি যখন এটার সাথে গুণ হবে কী হবে, হোল স্কোয়ার হবে। এখন আমরা কী করবো একজনে বলো তো দেখি, কী করবো, গুণ করবো, ভেরি গুড, গুণ করে দিই, এস স্কোয়ার প্লাস সেভেন এক্স মাইনাস ওয়ান দ্বারা এক্সকে গুণ করলে হবে মাইনাস এক্স, মাইনাস ওয়ান দ্বারা সেভেনকে গুণ করলে হবে মাইনাস সেভেন, এটা কত হবে, সূত্র করবো, এস স্কোয়ার প্লাস সূত্রের টু, এ হচ্ছে এক্স, বি হচ্ছে থ্রি, প্লাস বি স্কোয়ার, থ্রি হোল স্কোয়ার, এক্স প্লাস থ্রি, এক্স প্লাস সেভেন, তাহলে এখানে কত হয়, এক্স প্লাস থ্রিটা আমরা লিখলাম, এখানে থাকবে কি, এক্স প্লাস সেভেন, তাহলে এখানে কী থাকে, এস স্কোয়ার প্লাস সেভেন এক্স থেকে এক্স গেলে কত হয়, সিক্স এক্স মাইনাস সেভেন প্লাস এস স্কোয়ার, তিন দুগুণে ছয়, সিক্স এক্স প্লাস কত হবে, তিন তিরিকে নাইন, আমরা এখানে করে ফেলি, এক্স প্লাস থ্রি ইন্টু এক্স প্লাস সেভেন, এখানে কত থাকবে, এস স্কোয়ার যোগ করলে কত হবে, টু এস স্কোয়ার,
सिक्स एक्स जुग कर ले कत हो टुएल्व एक्स तेल नये सत गले कत है टू है प्लस टू होना माइनस टू है हाँ प्लस टू हो बड़ संख्यार आगे कि आ प्लस ये गुण कर दी ये गुण कर ले कत हो एस स्क्वायर प्लस सेवन एक्स प्लस थ्री एक्स प्लस तीन साथ कत एकुश ये कत आटे जेमना सेमने बसा टू एस स्क्वायर टुएल्व एक्स प्लस टू तेल एखे थकब कत एखे एस स्क्वायर प्लस टेन एक्स प्लस ट्वेंटी वन ऊपर थकब कत टू एस स्क्वायर प्लस टू टुएल्व एक्स प्लस टू এটা হচ্ছে তোমার কি খ ন অঙ্কের সমাধান আমরা সরলটা করে ফেললাম আমাদের কি বলছে এ প্লাস বি কে সরল করো তাহলে আমরা নির্ণয় সরল মান পেলাম কত টু এস স্কোয়ার প্লাস টুয়েলভ এক্স প্লাস টু ডিভাইড বাই এস স্কোয়ার প্লাস টেন এক্স প্লাস টোয়েন্টি ওয়ান খাতায় তুলে নাও অঙ্কটি লিখতেছি দেখাও যে বি ইন্টু সি ভাগ এস স্কোয়ার মাইনাস নাইন ডিভাইড বাই এক্স মাইনাস ওয়ান সমান ওয়ান বাই এক্স মাইনাস থ্রিটা প্রমাণ করার জন্য বলছে তাহলে আমাদেরকে বি এবং সির মানটা এখানে লিখতে হবে এখানে বিয়ের মানটা আমরা আগে নির্ণয় করছি না বিয়ের মানটা আমরা কত নির্ণয় করছি এখানে বি সমান তাহলে আমরা বিয়ের মানটা আগে নির্ণয় করেছি কোথায় থেকে খ ন অঙ্কে এখানে খ ন অঙ্কে বি তাহলে লিখতে হবে কি ক হতে খ হতে প্রাপ্ত দেখো খ হতে আমরা কি পেয়েছি বি সমান এক্স প্লাস থ্রি ডিভাইড বাই এক্স প্লাস সেভেন এবং সি সমান কত দেওয়া আছে এটা এস স্কোয়ার প্লাস টুয়েলভ এক্স প্লাস থার্টি ফাইভ প্লাস থার্টি ফাইভ ডিভাইড বাই কত এস স্কোয়ার প্লাস ফোর এক্স মাইনাস ফাইভ এটাকে আমরা কী করবো এখন উৎপাদক বিশ্লেষণ করবো কোন পদ্ধতিতে মিডল টার্ম পদ্ধতিতে আমরা করে ফেলি কেমন এস স্কোয়ার তাহলে পঁয়ত্রিশকে কীভাবে ভাঙবো আমরা বলো তো দেখি পাঁচ সাতা পঁয়ত্রিশ পাঁচ সাথে সাত যোগ করলে কত হয় টুয়েলভ এক্স হয় ভেরি গুড তাহলে কত হবে এখানে সেভেন এক্স প্লাস ফাইভ এক্স প্লাস থার্টি ফাইভ একেবারে সহজ এস স্কোয়ার ফাইভকে কীভাবে ভাঙবো আমরা বলো তো এখানে হ্যাঁ ফাইভ এক্স থেকে এক্স গেলে ফোর এক্স যেহেতু বিয়োগ আছে তাইলে প্লাস ফাইভ এক্স মাইনাস এক্স মাইনাস ফাইভ এখন কী করবো একজন বলো তো দেখি হ্যাঁ কমন নেব আমরা কমন নিলে কী পাই এক্স প্লাস সেভেন পাই প্লাস এখানে কত কমন যায় তুমি বলো তো দেখি কত কমন যায় হ্যাঁ ফাইভ কমন যায় ফাইভ কমন নিলে এখানে কী থাকবে এক্স প্লাস পাঁচ সাতা পঁয়ত্রিশ ঠিক আছে নিচে এখানে কত কমন যায় হ্যাঁ এক্স কমন যায় এক্স কমন নিলে এক্স প্লাস ফাইভ এখানে কত কমন যায় তুমি বলো তো দেখি হ্যাঁ মাইনাস ওয়ান কমন যায় ভেরি গুড মাইনাস ওয়ান কমন নিলে এক্স প্লাস ফাইভ এখন আমরা কী করবো পেছনে তুমি বলো এখন আমরা কী করবো হ্যাঁ আমরা কমন নিয়ে ফেলবো উপরে কত কমন যায় এক্স প্লাস সেভেন এক্স প্লাস সেভেন কমন নিলে কী পাই আমরা তাহলে এক্স প্লাস ফাইভ থাকে এক্স প্লাস ফাইভ থাকে নিচে দেখো তো কত কমন যায় এক্স প্লাস ফাইভ কমন যায় তাহলে এক্স প্লাস ফাইভ কমন নিলে কত থাকে তুমি বলো তো কত থাকে হ্যাঁ এক্স মাইনাস ওয়ান কী থাকবে এক্স মাইনাস ওয়ান এখানে দেখো এটা এটা কাটা না অর্থাৎ ভাগ না কত থাকে এক্স প্লাস সেভেন ডিভাইড বাই এক্স মাইনাস ওয়ান তাহলে আমরা বির মান পেয়েছি সির মান পেয়েছি তাহলে আমরা এখন কী করবো দেখাতে বলছে না আমরা কী লিখব বামপক্ষ সমান বি ইন্টু সি ভাগ এস স্কোয়ার মাইনাস নাইন ডিভাইড বাই এক্স মাইনাস ওয়ান তাহলে বি এর মান আমরা কত পেয়েছি এখানে এক্স প্লাস থ্রি এটা লিখে দিলাম ডিভাইড বাই এক্স প্লাস সেভেন ইন্টু সি এর মান কত পেয়েছি সি এর মান পেয়েছি এটা এক্স প্লাস সেভেন ডিভাইড বাই এক্স মাইনাস ওয়ান এগুলোকে আমরা বন্ধনীভুক্ত করলাম যেহেতু ভাগ দেব ভাগ এটাকে কী করবো একজন বলো তো দেখি হ্যাঁ এসকেয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা নিয়ে যাবো এসকেয়ার মাইনাস বি স্কোয়ার ফর্মুলা লাগার জন্য এখানে কত লিখতে হবে তুমি বলো কত লিখতে হবে হ্যাঁ থ্রি স্কোয়ার মাইনাস থ্রি স্কোয়ার এসকেয়ার মাইনাস বি স্কোয়ার ফর্মুলা হলো এখানে আমরা প্রয়োগ করবো দেখো এখানে কী যায় এটা এটা ভাগ যায় না ভাগ যাওয়ার পরে কী থাকবে এক্স প্লাস থ্রি অর্থাৎ এক্স প্লাস সেভেন ভাগ এক্স প্লাস সেভেন চলে গেছে ঠিক আছে উপরে থাকে এক্স প্লাস থ্রি নিচে থাকে কত এক্স মাইনাস ওয়ান ভাগ নিচে থাকবে কত এক্স মাইনাস ওয়ান এটা কত হবে তুমি বলো তো দেখি এক্স কে মাইনাস বি স্কোয়ার ফর্মুলা ভেরি গুড এ প্লাস বি ইন্টু এ মাইনাস বি হ্যাঁ তুমি বলো কত কত হবে এক্স প্লাস থ্রি ইন্টু হ্যাঁ এক্স মাইনাস
3 ভেরি গুড এ প্লাস বি ইনটু এ মাইনাস বি এখন আমরা কি করব পেছনে তুমি বলো তো কি করব আমরা হ্যাঁ আমরা এই যে ভাগটাকে গুণ করে ফেলব গুণ করে বললে কি হবে লবটা হর হয়ে যাবে হরটা লব হয়ে যাবে হরটা কত কি হয়ে যাবে এখানে লব হয়ে যাবে এই লবটা এখানে হর হয়ে যাবে x প্লাস 3 ইনটু x মাইনাস 3 তাহলে এখানে ভাগ যাচ্ছে না x মাইনাস 1 ভাগ গেল x প্লাস 3 ভাগ গেল কত থাকে তাহলে এখানে তুমি বলো তো কত থাকে এখানে থাকে 1 না কত থাকে 1 বাই x মাইনাস 3 মিলে গেছে হ্যাঁ গণনার মধ্যে আমাদেরকে দেখাতে বলছে কি এটা সমান x মাইনাস 3 তাহলে এটা সমান কি ডান পক্ষ তাহলে সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ অর্থাৎ অর্থাৎ কি লিখব প্রপোর্শনটা লিখব b গুণ c ভাগ s স্কয়ার মাইনাস 9 ডিভাইডেড বাই x মাইনাস 1 ইকুয়াল টু 1 বাই x মাইনাস 3 দেখানো হলো এখানে আমরা কি লিখব দেখানো হলো এটা হচ্ছে তোমার বিষ্ণং সৃজনশীল অঙ্কের সমাধান তোমরা খাতায় তুলে নাও তো আজকের ক্লাস আমি এখানে শেষ করছি এই ক্লাসের উপর বাড়ির কাজ আমি স্ক্রিনে দিয়ে দেবো তোমরা ওখান থেকে দেখে বাড়ির কাজটা করে নেবে ঠিক আছে তো আশা করি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগেছে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাসের কার্যক্রম এখানে শেষ করছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ